আজ আমার একমাত্র দিদির বিয়ে, তাই দিদির বিয়েতে আজ আমি ভীষণ আনন্দ করব। এদিকে এত আলু, এত ফুল, আমার যে কি আনন্দ হচ্ছে আমি কাউকে বলেই বোঝাতে পারবো না। এদিকে শুনছি বরের গাড়িও চলে এসেছে। আজকে নতুন জামাইবাবু এলে জামাইবাবুকে বলবো, এলো যে শুভ লগন, মিশে গেল দুটি মন। এলো যে শুভ লগন, মিশে গেল দুটি মন। হবে ওদের মালা বদল, কখন হবে মালা বদল, করবে শুরু যে নতুন জীবন। দুজনার মিলন প্রেমেরই বন্ধু, দুজনার মিলন প্রেমেরই বন্ধু। সর্বনাশ হয়ে গেছে, বরের গাড়িতে বোম্বে রেখে পালিয়ে গেছে। কি শুনছি বরের গাড়িতে বম? আমার দিদির জীবনে কি সর্বনাশ নেমে এলো? আমার দিদি যে লগ্ন ভ্রষ্টা হয়ে যাবে। কে বিয়ে করবে আমার দিদিকে? আমি চাই আমি কি দিদির কাছে খবরটা দিয়ে আসি। ওগো ওগো, তোমরা কে কোথায় আছো? সবাই ছুটে এসো। আমার সর্বনাশ হয়ে গেছে, বরের গাড়িতে বোম মেরে কে পালিয়ে গেছে? এই এ তুমি কি করলে ঠাকুর? বলো না, আজ তুমি বলে কি করলে? আমার সুন্দরী কি হবে? বলো না ভগবান, আমার সুন্দরী কি হবে? আর বরের বাড়িতে গিয়ে আমি কি বলবো? কেউ বলতে পারলো না কে বোম্বেরে পালিয়ে গেল। কি সুনিতা, তুমি তুমি এখানে দাঁড়িয়ে কাঁদছো? যাও যাও, বাড়ির মধ্যে যাও, গিয়ে তুমি মেয়েটাকে সান্ত্বনা দাও। কি সান্ত্বনা দেব সুনিতা? তুমি বলতে পারো? তাকে গিয়ে আমি কি সান্ত্বনা দেব? আর তাকে গিয়ে আমি কি বলবো? তুমি বলো, আমি কি বলবো? আচ্ছা বলতে পারো সুনিতা, তুমি আর বলতে পারো কেন কেন আজ আমাদের এমন হলো? কেন হবে না? আচ্ছা বাবা, ভালো করে তুমি ভেবে দেখো তো, আমার আকাশকে কে খুন করলো? তার লাশটা বা কোথায় গেল? পুলিশ তার হদিস তো এখনো দিল না। ওরে মা, সে উত্তরটা আমাদের কাছে নেই। উত্তর আমার কাছে আছে। কে তুই? সাইক্লা আমি ভয়ঙ্কর সাইক্লা। আমি আকাশ থেকে খসে পড়া উল্কা। আমি পরশুরামের হাতে কুঠা। আমার নাম তো শয়তান। কেন কেন এখানে এসেছো? হয়তো তোমার জন্য হয়েছি প্রেমের বন্য। তুমি যে অরণ্য আশার হাত বাড়ায়। যদি কখনো একান্তে চেয়েছি তোমার জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। হয়তো তোমার জন্য হয়েছি প্রেমের বন্য। তুমি যে অরণ্য আশার হাত বাড়ায়, আশার হাত বাড়ায়, আশার হাত বাড়ায়। কি চাও তুমি? স্যার তো অনেক কিছু আছে। দেয়াল মতন আপনাদের কি আছে? তার মানে? মানেটা অতি সহজ। এই আপনার মেয়ে লগ্ন অবস্থা আমি উদ্ধার করতে এসেছি। পারবেন আমার হাতে তুলে দিতে? অসম্ভব! এ কিছু করতে পারে না।
এক মুখ দাড়ি মাথামর্তি চুল, জানা নেই যেন একটা শয়তান। শয়তান মায়ের গর্ভেতে সৃষ্টি হয় না, সৃষ্টি হয় এই প্রচলিত সমাজের একদল স্বার্থন্বেষী মানুষের কীট, যাদের নিঃশ্বাসে আছে প্রবেশ। আশ্চর্য! মেকি জিনিসে জৌলস থাকে বেশি, এই তোমাদের মতো ভদ্রবেশী জানোয়ারদের মুখোশের আড়ালে থাকে অমানুষের আদি পিতা। কি বলতে চাস তুই? আচ্ছা, স্বর্গ নরক কাদের সৃষ্টি? তোমাদের। ক্ষুধার্তদের মুখের অন্ন কেড়ে নিয়ে নদী বক্ষে নিক্ষেপ করা কৃত্রিম অভাব কাদের সৃষ্টি? সো তোমাদের। তবে রে জানোয়ার বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার ভারত বর্ষে এই শয়তানদের যেতে সুনিতা, আমাকে যে বাঁচতে দিল না গো সুনিতা, এ জানোয়ার আমাকে বাঁচতে দিল না গো সুনিতা। তবে যাবার সময় একটা কথা তোমাকে আমি বলে যেতে চাই সুনিতা, আমার সুন্দরীকে তুমি দে। রক্ত না, সিঁদুর? বল, আমার কপালে তুই কেন সিঁদুর দিলি? আমার বাবাকে তুই কেন খুন করলি? চুপ করে কেন আছিস? কথা বল, কথা বল, কথা বল, বল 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 বল, কথা বল। জীবন খাতা প্রতি পাতা যতই লেখো হিসাব লেখা কিছুই হবে না, লুকো চুরির এই যে খেলা প্রাণীর যত দেওয়ানা পূর্ণ হবে না। তার মানে জীবন খাতা প্রতি পাতা যতই লেখো হিসাব লেখা কিছুই হবে না, দুঃখ চুরির যে খেলা প্রাণীর যত দেওয়ানা পূর্ণ হবে না। কে তুই এইভাবে নির্লজ্জের মতো চলে যাচ্ছিস? জবাব যেখানে দিয়ে যা। কেন তোমার কপালে বেশি দূর দিলা? কেন বা তোমার বিয়ে বাড়িতে তোমার হবু স্বামীকে আমি বোম মারলাম? কেন বা তোমার বাবাকে আমি খুন করলাম? বলবো পরে বলবো। না, পরে নয়, এখন তোকে বলতে হবে। ও ভয়ে তুই পালিয়ে যাচ্ছিস? এই बात बोलो माँ, जिंदगी भर याद रखबे। ए सालारा बहुत खतरनाक भी আছে। আমার বাবা কই? বাবা, বাবা, ও বাবা, তুমি চুপ করে কেন আছো বাবা? তুমি একটাবার কথা বলো না মা। ও মা, তুমি কেন কথা বলছো না মা? তুমি একটাবার কথা বল। মা, সুন্দরী, তোর কপালে সিঁদুর কে দিয়েছে? মা গো, ওই শয়তানটা জোরে করে আমার কপালে সিঁদুর দিয়েছে মা। মুছে দেব? যত
তোর বাবাকে খুন করেছে, যে তোর মায়ের শীতের সিঁদুর মুছে দিয়েছে, তার তো শীতের সিঁদুর আজ আমি নিজেই হাতে মুছে দেবো। না মা, না মা না, যে শয়তানটা আমার বাবাকে খুন করেছি, যে আমার মায়ের সিঁদুর মুছে দিয়েছে, তার আমি নিজের হাতে খুন করে আমার নিজের সিঁদুর, আমার নিজের সিঁদুর, আমার নিজের সিঁদুর আমি নিজেই মুছে দেব। ও মা, তুমি বলো না মা, আমার বাবা কি দোষ করেছিল মা, বলো না মা, তুমি কথা বলছো না কেন মা, আমার বাবা কথা বলছে না কেন, বলো না, বলো না কেন কথা বলছে না মা, আমার যে সব শেষ হয়ে গেল না, আমার যে সব শেষ হয়ে গেল বাবা, ও বাবা, আমি তোমার সুন্দরী বাবা, তুমি একটা বড় কথা বলো না বাবা, তুমি একটা বড় কথা বলো। তোর বাবা যে কোনোদিন আর তোর ডাকের সাড়া দেবে না, না ও না, ও কোনোদিন আমাকে শুনতে বলে আর ডাকবে না, না, কারণ ও যে অনেক দূরে চলে গেছে বাবা। দেখো নিখিল, আর কতদিন আমরা এইভাবে কাটাবো? এবার তুমি আমাকে বিয়ে করে না তোমার এই ঘরের বউ করে নিয়ে চলো। না, এ তুমি কি বলছো স্বপ্না? তুমি জানো না শয়তানের রাজ্যে প্রেম করা যাবে, কিন্তু কোনোদিন বিয়ে করা যাবে না। জানি, আর আমি এটাও জানি ওই শয়তান জানতে পারলে না আমাদের যে খুন করবে। তাহলে তাই বলে তুমি কি চাও না আমাদের এই ভালোবাসা সফল হোক? না স্বপ্না, আমিও চাই তোমাকে নিয়ে আমার কুঁড়ে ঘরে লক্ষ্মীর আসনে বসাতে। এই তাহলে আজকে আমাকে বিয়ে করে না তোমার এই ঘরের বউ করে নিয়ে চলো। স্বপ্না, তাহলে তুমি কি ওই শয়তানের ভয় পাচ্ছ? তাহলে কি আমি বুঝবো তুমি একজন ভীরু, তুমি একজন কাপুরুষ, যে নিজের ভালোবাসাকে রক্ষা করতে জানে না। ভালোবাসি। তাহলে কি রোদ মাখা এই নির্জনে কোন আলো লাগলো যে মনে রোদ মাখা এই নির্জনে কোন আলো লাগলো যে মনে স্বপ্নের উড়ো চিঠি লিখেছে চোখেতে আমার এই তো এসেছে দিন ভালোবাসবা, এই তো এসেছে দিন ভালোবাসবা। ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারে বার। এই তো এসেছে দিন ভালোবাসবা, এই তো এসেছে দিন ভালোবাসবা। ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারে বার। এই তো এসেছে দিন ভালোবাসবা, এই তো এসেছে দিন ভালোবাসবা, এই তো এসেছে দিন ভালোবাসবা। না স্বপ্না, আমি ভীরু বা কাপুরুষ নই। আজকে আমি তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে স্ত্রীর স্বীকৃতিতে আমার বাড়িতে নিয়ে যাবো, দেখি ওই শয়তান কি করে। প্রলয় ঘটতে পারে। কে তুমি? সাইক্লা আমি ভয়ঙ্কর ভূমিকম্প, আমি তো অমাবস্যার ঘন ঘন নিকাশ অন্ধকার। এ কি অরণ্যরাজ? অরণ্যরাজ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও অরণ্যরাজ।
তুমি আমাদেরকে ক্ষমা করে দাও অরণ্যরাজ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। ক্ষমা? আরে নিখিল, এটা তুই কি করলি? এই অরণ্য রাজ্যের পরবর্তী রাজা তো তুই হতিস, তুই কেন এই ভুলটা করলে? আরে তুই তোর দাদাকে তো বলতে পারতিস, সে কি ক্ষমা করতো না? ওটো টো টো টো। অরণ্যরাজ, তুমি আমাদেরকে ক্ষমা করে দিয়েছো। দেখো স্বপ্ন দেখো, আমি তোমাকে বলেছিলাম না, অরণ্যরাজ কিন্তু আমাদেরকে ক্ষমা করে দিয়েছে। নিখিল, এখনো তুই আমায় চিনতে পারলি না? অরণ্যরাজ, তুই তো আমার ছোট ভাই, ভুল করেছিস, ক্ষমা চা। আমাকে তুমি করে দিতে হবে, যা তো চিরস্তরে আমি ক্ষমা করো। স্বপ্ন, স্বপ্না, স্বপ্না, আমি তোমাকে বলেছিলাম না স্বপ্না, আমাদের এই ভালোবাসা এই শয়তানে কোনো দিনে বেড়ে নেবে না। স্বপ্না, কপটা চোখের ঝড় ফেলেছ যে তুমি, ভালোবাসবে এখন আর কেঁদে কোনো লাভ নেই। স্বপ্ন, আচ্ছা স্বপ্ন, তুই লক্ষ্য করে দেখেছিস ওর মৃত্যুর আগে ওর হাত ধরে কত কাকতে মিনতি আমি করেছি? এখন তুই কাঁদলে তোর কান্না কেউ শুনতে পাবে বল? তবু ভালোবাসিস, ভালোবাসার মানুষের জন্য তো কাঁদতেই হবে। যা তুই প্রাণ ভরে কাঁদ, আর আমি একটু প্রাণ ভরে হাসবো। এই নিখিল, এই নিখিল, এই তুমি একটিবার কথা বলো না নিখিল। এই নিখিল, তুমি তো আমাকে ঠিক কথা দিয়েছিলে, বলো জীবনে বাঁচতে হলে না একসাথে বাঁচবো, মরতে হলে না দেখো একসাথে মরবো। তবে কেন কেন তুমি আমাকে ছেড়ে এইভাবে চলে গেলে নিখিল? তুমি যখন রইলে না, তাহলে আমি এই জীবন রাখবো না নিখিল। আমি তোমার সঙ্গে না, আমি তোমার সঙ্গে যাবো নিখিল, আমি তোমার সঙ্গে না। স্বপ্না, এটা তুই কি করলি? ভালোবাসার প্রতিদান দিলাম, আমি আমার মৃত্যুর আগে তোকে অভিশাপ দিয়ে গেলাম। মরে যাচ্ছিস আবার অভিশাপ? তোর স্ত্রীর সাথে তোর মৃত্যু স্বপ্না কি বললো আপনারা শুনতে পেয়েছেন? স্বপ্না বলল আমার স্ত্রীর হাতে নাকি আমার খুন হতে হবে। ভাই একটা প্যাথোস মিউজিক ছাড়ো, কারণ দুজন ব্যক্তি মারা গেছে তো কাঁদতেই হবে। স্বপ্না রে, তোকে আমি কি করে বোঝাবো? আমার এই বোবার তো না ওরে, আমি তো ভালোবাসার কাজ, সেই ভালোবাসাকে আমি কেন সহ্য করতে পারছি না আমি তো নিজেই জানি না। জানিস স্বপ্না, এই সমাজে প্রত্যেকটা মানুষ আমাকে শয়তান বলে ডাকে, কিন্তু আমি তো মাথা উঁচু করে বাঁচতে চেয়েছিলাম রে। এই সমাজ তো মাথা উঁচু করে বাঁচতে দিল না। প্রত্যেকটা তো মানুষ আমল তুলে শুধু একটাই কথা বলে গেছে, আমি লাগি শয়তান, আমি শয়তান। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, তবু তো আমার ঘরে জ্যোৎস্না। চিরদিন আধারে
কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে এসে তোর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ, তোর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ, তবু তো আমার ঘরে জ্যোৎস্না পড়ে। জানিস স্বপ্না, মানুষ মরে গেলে যেমন আমি হাসতে পারি, আবার মানুষ মরে গেলে না আমি হাউ হাউ করে কাঁদতে পারি রে। আমি দেখতে দেখতে কতদিন হয়ে গেল। মেয়ে যে কতদিন ছিল তার বাবার খুনিকে মেরে তার শীতের সিঁদুর সে নিজেই মুছে দেবে, কিন্তু সুন্দরী আজ পর্যন্ত তার কথাটা সে রাখতে পারলো না। তাহলে সে কি ভুলে গেছে? না মা, ভুলিনি। আমি এখনো তার জন্য অপেক্ষা করছি। তুমি দেখিনি মা, আমার বাবার খুনিকে আমি নিচের হাতে বাড়বো, আর পালিয়েও যাবে কোথায়? আজ তো কে হবেই। আসবে না, মা কোনোদিন সে আসবে না। তুই কি জানিস তার ঠিকানা কোথায়? না। তুই কি জানিস সে কোথায় থাকে? না, মা। তুই কি জানিস সে কে? আমি একটা ঐতিহাসিক দলিল, আমি তোমাদের অবক্ষয়িত সংস্কৃতির পচা গলা কদর্য স্রোতের বিপরীতে গড়ে ওঠার মূল্যবোধের ঠিকানা। মূল্যবোধের ঠিকানা? গায়ের জোরে পশু বাঁচে, মানুষ তো বাঁচে চরিত্রে। মানুষের মতো দেখতে হলো, সব মানুষ কিন্তু মানুষ হয় না। এই সেই শয়তান, কামান কামান সুন্দরী কামান, এটাই তোর সুযোগ। এই শয়তানটা তোর বাবাকে খুন করেছি, তোর মায়ের সিঁদুর মুছে দিয়েছি, এর সাথে ভালোবাসার অভিনয় করি, তোর ভালোবাসার ফাঁদে একে ফেলতেই হবে। হ্যালো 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 হ্যালো, এই যে মশাই, কি গো তুমি? কবে তুমি সিঁথিতে সিঁদুর তুলে দিয়ে সেই চলে গেলি, আর সবই মনে পড়লো আমার কথা, আর আমি এদিকে তোমার পথে বসে আছি। আমি মানে আরে কি আমতো করছো মশাই? এতদিন পরে বিয়ে করা স্ত্রীর কাছে এসে এইভাবে দাঁড়িয়ে থেকে, এই শোনো মশাই আমার কাছে এসো, এই শোনো আমার কাছে এসো, এসো দূর মশাই। কে পুরুষ তুমি? এমন ভাবে কাজ ডাকছি, তুমি আসতে ভয় পাচ্ছ? দূর দূর, এসব চলে? কি আর করা যাবে, যখন এসে পড়েছি সুন্দরীর কাছে, একে তোমার চলিয়ে নিতেই হবে। সুন্দর শয়তান, এই চুট্ট আমার ভীষণ চেনা, ভীষণ চেনা। এই না আমার আকাশ চরিত্র কেউ ডাকে না। তবে কি না না না, এই সত্য করে বলো না, সত্য করে বলো না কে তুমি? আমার দু চোখে চোখে রেখে দেখো, বাজে কি বাজে মন বিনা, ভালো করে তুমি চেয়ে দেখো, দেখো তো চিনতে পারো কিনা। এই আকাশ, তুমি এখন বেঁচে আছো, তাহলে বলো না এতদিন তুমি কেন ছদ্মবেশে ছিলে? কেন তোমার সবাই শয়তান বলে? তাহলে আমার মা বাবা বললো। হ্যাঁ আকাশ, আমার স্বামী লোক লাগে তোমাকে মেরে দিয়েছিল। মা
একথা জানা সত্ত্বেও আমি কারোর কাছে বলতে পারিনি। না ঈশ্বরের কৃপায় তুমি বেঁচে আছো। আমায় তুমি কেন বলনি আকাশ? বলো না, আমায় তুমি কেন বলনি? ও মামা, সত্যের সাথে মিথ্যা যখন লড়াই হয় না মা, সত্য বড় একা হয়ে যায় গো মা। আকাশ, আর মিথ্যার দল তো ভারী হয়ে যায়, না আকাশ না। কিন্তু সত্যের অমক শক্তির জন্য সত্যকে কেউ মেরে ফেলতে পারে না। সুন্দরী, কেউ মেরে ফেলতে পারে না দুঃখ করছো কেন? তুমি কি জানো না? কেন তুমি দুঃখ করছো? এটা তো আমার অভিশাপ। তোমার হাতেই আমার মৃত্যু হবে, এটাই তো আমার অভিশাপ। এটাই তো আমার মা। মা, ও মা, তুমি খুশি হয়েছো মা? দেখো না মা, আমি তোমার কথা রেখেছি মা। আমি আমার বাবার খুনিকে আমি নিজের হাতে খুন করেছি মা। ও মা, তুমি বলো না মা, তুমি খুশি হয়েছো মা? ও মা, আমার স্বামী মা, আমার স্বামীকে আমি নিজের হাতে খুন করেছি মা। ও মা, তুমি বলো না মা, তুমি চুপ করে কেন আছো মা? কেন মা, তুমি কেন কথা বলছো না? তুমি তো এটাই চেয়েছিলে। দেখো না মা, আমি ওকে খুন করেছি মা। তাহলে তুমি কেন চুপ করে আছো? কেন তুমি কথা বলছো না? তুমি তো এটাই চেয়েছিলে, তাহলে চুপ করে কেন আছো? কেন কথা বলছো না? দেখো না কেমন মৃত্যুর জন্য ছটফট করছে। আর একটু পরে তোমার ছেড়ে অনেক দূরে চলে যাবে। তোমার কিচ্ছু হবে না আকাশ, আমি তোমাকে হসপিটালে নিয়ে যাব। তার সময় নেই সুন্দরী। দুঃখ কেন করছো? ভালোবাসা তো কোনোদিন মৃত্যু হয় না। তুমি যদি সত্যি আমায় ভালোবেসে থাকো, আমার সমাধির উপর একটা দ্বীপ জ্বালিয়ে না, সেই দ্বীপের মধ্যে তুমি আমাকে দেখতে পাবে সুন্দরী, আমাকে দেখতে এই আকাশ, এই তুমি কি সব কথা বলছো আকাশ? তুমি কি পাগল হয়ে গেছো আকাশ? তা কোনোদিনও হতে পারে না। জীবনে যদি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মন জেলে দিও। জীবনে যদি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মন জেলে দিও। কাছে আছো তাই তো বোঝো না, আমি যে তোমার কত প্রিয়। জীবনে যদি জ্বালাতে নাহি পারো, সমাধি করে মন জেলে দিও। হৃদয় ছিঁড়ে যদি দেখাতে পারিতাম, বুঝিবে তুমি ওগো আমার কত দাম। হৃদয় ছিঁড়ে যদি দেখাতে পারিতাম, বুঝিবে তুমি ওগো আমার কত দাম। আমি যে অসহায়, আমারই অপরাধ, পারো তো ক্ষমা করে নিও। জীবনে যদি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মন জেলে দিও। সমাধি পরে মন জেলে দিও। সমাধি পরে মন জেলে দিও। আকাশ, এই আকাশ, তুমি আমল করছো কেন?
মা, ও মা, তুমি দেখো না মা, আমার আকাশ কেমন করছে। ও মা, তুমি চুপ করে কেন আছো মা? তুমি কিছু বলো না। ওরে মা, তোকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা যে আমার জানা নেই রে মা। কারণ আমি তো পারবো না, আমি তো পারবো না তোর স্বামীকে তোর কাছে ফিরিয়ে দিতে। আমি কোনোদিনই পারবো না রে মা, কোনোদিনই পারবো না। কারণ এই পৃথিবীর যে গোলাম আপন বলে আর কেহ নয় রে মা। তাই এই স্বার্থের কবলে পড়ে ভালোবাসা কেঁদে কেঁদে বলে, সুন্দরীর ফাঁদে শয়তান কাজে বিদায় মা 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 আকাশ, এই আকাশ, চুপ করে কেন আছো? কথা বলো, এই আকাশ, কথা বলো, এই আকাশ, চুপ করে কেন